আমার খাবারের উপরে নজর লাগানোর আগেই খাবারগুলো ঢেকে দেই। এই ফাঁকে খাবারগুলো আমরা সরিয়ে নেই। চল বাট্টু, আজকে আমরা মজা করে নুডলস খাবো। হ্যাঁ বড় ভাই। লম্বু, তুই আমাদের নুডলস খাবি? না, তোদের নুডলস তোরাই খা, আমার কাছে আরো মজাদার খাবার আছে। আচ্ছা ঠিক আছে। আহ, কি মজা নুডলস গুলো, অনেক লম্বা নুডলস। যত কিছুই করস লাভ হবে না। আমি তোদের নুডলস খাবো না, আমার নুডলস খেতেও দিব না। খাবার শেষ, পেটটা ভরে গিয়েছে, এবার একটু জুস খেয়ে চলে যাই। হ্যাঁ বড় ভাই চলেন, এবার আমি একলা একলা অনেক মজা করে খাবো। তার আগে বন্ধুরা, তোমাদের কাছে সামান্য কিছু টাকা নাকি মাকে বেশি প্রয়োজন? আমার মতো যাদের মাকে বেশি প্রয়োজন তারা এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আসলে বন্ধুরা, আমি দেখতে চাই তোমরা টাকার থেকে নিজের মাকে কতটা বেশি ভালোবাসো। এই তো ঢাকনা উঠালাম। হাই হাই, আমার নুডলস গেল কই? প্লেটটা তো পুরো খালি। তোকে বোকা বানালাম লম্বু, দেখ এখন কেমন লাগে।